নোয়াখালী জেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির প্রথম সভা অনুষ্ঠিত। নোয়াখালী জেলা আওয়ামী লীগের বহুল আলোচিত কার্যকরী কমিটির প্রথম সভা জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সভাকক্ষে শনিবার বিকালে অনুষ্ঠিত হয়েছে। নতুন কার্যকরী কমিটি প্রথমে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে স্থাপিত বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এরপর নিহত দলীয় নেতাকর্মীদের জন্য দোয়া, মুনাজাত এবং 1 মিনিট নীরবতা পালন করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের আহ্বায়ক অধ্যক্ষ খায়রুল আলম সেলিম, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শিহাবুদ্দিন শাহিন, শহীদুল্লাহ খান সোহেল। আরও উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সদস্য, নোয়াখালী 3 আসনের সংসদ সদস্য মামুনুর রশিদ কিরণ, সোনাইমুড়ি উপজেলা চেয়ারম্যান খন্দকার রুহুল আমিন, মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সহকারী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আরটিভির পরিচালক ফিরোজ আলম টিপু সহ কমিটির সদস্যবৃন্দ। জান্নাতুন নাইমা, এটিভি নিউজ ডেস্ক রিপোর্ট।